দেখুন বন্ধুরা, অনেকদিন পরেই আবার ভিডিওতে আসলাম। প্রায় গত দুদিন ভিডিও করা হয়নি, একটু কাজের চাপ ছিল তাই। দেখুন, এই তো আমার বদ্রি, আপনারা তো জানেন, সবই দেখেছেন। সেই কনের হাঁড়িটাই বন্ধুরা 4টে বাচ্চা রয়েছে। সাদা কালো ছাপ যে মেদিটা রয়েছে হাঁড়িতে বসে, আর 4টে বাচ্চা রয়েছে। এখানে তো 3টে হাঁড়িতে বাচ্চা রয়েছে। ওই যে একটা হলুদ কালারের মেদি মুখ বার করে বসে রয়েছে, ওখানেও 5-6টা মতো বাচ্চা রয়েছে। আর পাশের হাঁড়িটাতেও বন্ধুরা মোটাতেও 3-4টা মতো বাচ্চা রয়েছে। মোটামুটি আমার বদ্রি ভালোই প্রোগ্রেস করছে বন্ধুরা। আর আজ খাবারের মধ্যে দিয়েছিলাম শাক। আমাদের যে এখানে বনে বাজারে হয়ে থাকে যে বড়মা শাক দিয়েছিলাম। এসে বড়মা শাক খেয়েছে। দেখুন, বড়মা শাক আমার খুব ভালো খাই। বড়মা শাক দিলে মোটামুটি এরা প্রায় সবই খেয়ে নেয়। বড়মা শাক ফেলে রাখে না। বদ্রি তো এমনি শাক খেতে খুব ভালোবাসে, সবুজ জাতীয় জিনিস। বদ্রি বলুন, লাভবার্ড বলুন, টিয়া জাতীয় যত পাখি আছে আর সবুজ জিনিস খেতে খুব ভালোবাসে। এই হচ্ছে আমার বদ্রি। আর এই হচ্ছে আমার ফিঞ্চ। এই হচ্ছে ফিঞ্চ। প্রায় চুবড়িতে ডিম রয়েছে। তো আপনাদের দিকে আমি 2-3টের মতো চুবড়ি দেখাবো যে তাদের ডিম রয়েছে। এই হচ্ছে আমার ফিঞ্চের সেট আপ। আর এই হচ্ছে আমার ছাদের উপর সেট আপ রয়েছে, তাই একটু গরম আছে। তো গরমের জন্য আমার খুব একটা প্রবলেম হয় না, কেননা পাখিকে আমি মোটামুটি ট্রিটমেন্টেই রাখি যাতে না ওদের শরীর খারাপ হয়। যেগুলো প্রয়োজন সের মতো জিনিস আমি দিই একদিকে। দেখতেই তো পাচ্ছেন, মোটামুটি আমার পাখি ভালোই সুস্থ, হেলদি, একদম চাঙ্গা পাখি রয়েছে। ওরা চুড়ি দেখাবো আপনাদের দিকে যে ডিম রয়েছে। আর এই হচ্ছে ডিম, দেখতেই পাচ্ছেন। এখানে ডিম রয়েছে 4টে, আরও রয়েছে। ঠিক আমি মতো দেখাতে পারছি না, কারণ একটু ওখান পর্যন্ত আমার হাত যাচ্ছে না। তো মোটামুটি আছে প্রায় 24টা ডিম। ওখানে আমার হাত যাচ্ছে না, ওটা অনেকটাই ডিস্টেন্স রয়েছে।
কুঁটি তুলে নিয়েছে, ডিম দিয়ে দিবে। এই সপ্তাহের মধ্যেই ডিম দিয়ে দেবে ওরা। ডিম নিয়ে নিয়েছে, হাঁড়িতে সবসময় থাকে। মানে ভিডিও করতে আসছে বলে হাঁড়ি থেকে বেরিয়ে পড়ছে। আপনারা সবাই দেখুন, এটা এই যে ওরা ডিম দেবে। এটা তো সিঙ্গেল রয়েছে, আপনারা জানেন। এই মেল পাখিটা সিঙ্গেল আছে। আর যদি লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার ডিসক্রিপশানে মেসেজ বা কমেন্ট করতে পারেন, আমাকে কমেন্ট করবেন, তবে আমরা আপনার সাথে যোগাযোগ করে নেব। যদি কারো লাগে কমেন্ট করবেন। সিঙ্গেল আছে এক পিস, রোজি এটা আছে। এই জোড়াটাও কুঁটি তুলে ফেলেছে, ডিম দিয়ে দেবে। একটু ঠান্ডার জন্যে আই প্রবলেম হচ্ছে, ঠিক হয়ে গেছে, আগের থেকে অনেক বেটার হয়ে গেছে, আমাদের প্রবলেম হবে না। জোড়াটাও কুঁটি তুলে ফেলেছে, ডিম দিয়ে দেবে শীঘ্রই। আর এই হচ্ছে আমার ফিশার, দেখুন এই হচ্ছে আমার ফিশার। ফিশারটাকে এখন আমি হাঁড়ি দিইনি, এখনও বাকি রয়েছে ফিশারকে হাঁড়ি দেওয়ার জন্য, কেননা এখন ডিম বাচ্চা করার মতো রেডি হয়নি। তো মোটামুটি 1 বছর মিনিমাম বয়স হলে এই পাখির ডিম বাচ্চা করালে খুব ভালো হয়। এখনও 1 বছর হয়নি, এই 7-8 মাসের পাখি এটা এখনও হাঁড়ি দিইনি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন, যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দেবেন, তাহলে আমার চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আনবো। আমি চেষ্টা করছি আরও ভালো ভালো ভিডিও আনার জন্য, আমাদের দিকে দেখানোর জন্যে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।